রমজান ভাই, ওয়াশিং মেশিনে নাকি একদম আখিরি অফার দিচ্ছেন? আখিরি অফার মানে বিশ্বের সেরা অফার দিচ্ছি আমরা। এই অফারে যদি আমরা কম না দিতে পারি, ব্যবসা বন্ধ করে দিব। তাই নাকি? বিশ্বের 1 নম্বর ওয়াশিং মেশিন এখন ডিএন স্টোর। ওয়াশিং মেশিন কিনলে কিন্তু গিফট। ওয়াশিং মেশিন কিনলে গিফট। ওকে, এটা কোন ব্র্যান্ডের? যে একদমই হায়ার কোম্পানি, গ্লোবালি নাম্বার 1, ওয়ার্ল্ডের নাম্বার 1 হায়ার। ওকে, দেখেন এখানে কোন কোন মডেলের আছে? এখানে 10 কেজি আছে, 9 কেজি আছে, 8 কেজি আছে, 7 কেজি আছে। একদমই আখেরি ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এই সবগুলোই তো ফ্রন্ট লোডিং। সবগুলো ফ্রন্ট লোডিং। আর একদম আপনি কিছুক্ষণ আগে যেটা বলছিলেন যে মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করা যাবে। মোবাইলের মাধ্যমে, স্মার্ট সম্পূর্ণ মোবাইলের মাধ্যমে চলবে। বিশ্বের যে প্রান্তে থাকেন না কেন। দেখেন এটা লুকিংটাও কিন্তু অস্থির অবস্থা, একদম ফ্রন্ট লোডিং হওয়ার কারণে সামনের দিকটা দেখলেই বুঝতে পারবেন। যারা প্রোডাক্টটি নিতে চান চলে আসুন সরাসরি ডিএন স্টোরের শোরুমে, অথবা ফোন কলের মাধ্যমে প্রোডাক্টটি কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন।